हेलो दोस्तों, वेलकम टू आरपीट्यूब। मैं हूँ प्रिंस और आप देख रहे हैं एक नया वीडियो। और अभी सुबह का टाइम है तो मैं नींद से उठा हूँ और मेरे बाल उतने अच्छे नहीं लग रहे और फेस भी उतना ज़्यादा अच्छा नहीं लग रहा। मैंने बस ब्रश किया है और ज़्यादा अच्छे से मुंह भी नहीं धोया आज। पता नहीं, आजकल बहुत आलसी बन गया हूँ मैं। चलो कुछ टेस्ट करते हैं। What date is today? It is Sunday, February 7th, 2021. उल्टा दिखाई दे रहा है ना? नहीं, शायद सीधा ही दिखाई दे रहा होगा। मेरे फोन का ब्राइटनेस थोड़ा सा ज्यादा हो गया, अब दिख रहा है क्या? ओके, तो मैं कंफर्म होना चाहता था कि आज ही 7th February है और मुझे याद है कि आज मेरा बर्थडे है। वैसे हमेशा बचपन से जब बड़ा हुआ हूँ तो हमेशा बर्थडे बहुत अच्छे से सेलिब्रेट किया है। हमने बहुत सारे लोगों को बुलाया है, घर में गेस्ट आए हैं, लोगों ने मुझे गिफ्ट दिया है। बचपन से जब बर्थडे सेलिब्रेट करता आया हूँ, हमेशा अपने अंदर एक अलग ही, वो क्या कहते हैं ना, एक्साइटमेंट होता था कि मेरा बर्थडे आने वाला है, कब आएगा, कितने दिनों में आएगा। इन सब के लिए बहुत सारे प्रिपरेशन रखते हैं हम अपने अंदर कि बहुत दोस्तों को बुलाएंगे, बहुत कुछ करेंगे। पता है गाइस, जब हम बड़े हो जाते हैं ना, ज़्यादा बड़े नहीं, मैं तो अभी बड़ा नहीं हुआ उतना ज़्यादा, पर मैं 16 साल का हूँ अब, आज 16 साल का बन गया। तो लोग बड़े होने के बाद अपने बर्थडे पे ज़्यादा एक्साइटमेंट नहीं रहती कि मेरा बर्थडे आने वाला है, इतना कुछ करूँगा, इतना नहीं आता। हम वी डोंट केयर कि हमारा बर्थडे आने वाला है तो हम क्या करेंगे, कुछ भी नहीं। बस बर्थडे आएगा, लोग हमें विश करेंगे, बस इतना ही। हम उनको थैंक्स बोल देंगे, हम स्टोरी अपलोड कर देंगे कि इतने लोगों ने मुझे थैंक्स बोला है, बस इतना ही। पर पहले जैसा एक्साइटमेंट किसी को नहीं रहता, कभी नहीं रहता। तो आज मेरा बर्थडे है तो आज सोचा था कि एक ब्लॉग बना दूँ। तो आज रात को मेरा बेस्ट फ्रेंड मेरे घर आने वाला है, तो अगर कोई अच्छा सिचुएशन बने तो ब्लॉग बनाने वाला हूँ ज़रूर, और यही ब्लॉग का स्टार्टिंग हो सकता है। तो अगर ब्लॉग ना बने तो इसलिए मैंने कुछ और रखा है आप लोगों के लिए, ज़्यादा खास नहीं। तो मैंने सोचा कि मैं क्यों ना अपने मैसेंजर और फेसबुक में जाके उन लोगों को शाउट करता हूँ जिन लोगों ने मुझे विश किया है। यही सोचा मैंने अचानक। तो मैं वीडियो का भी थोड़ा पॉज करके मेरा अकाउंट दोनों लॉगिन कर लेता हूँ। ओके, तो मैंने अभी काउंट किया, कुल मिला के मुझे 5 से 6 लोगों ने विश किया बर्थडे में। तो ज़्यादा खास नहीं, पर यहाँ पर कुछ एक अच्छा चीज़ है कि मैंने कुछ लोग ऐसे हैं जो मैंने सोचा नहीं था कि वो लोग मुझे विश करेंगे, पर उन्होंने मुझे बहुत विश किया। ठीक है, तो मैं शुरू से शाउट करता हूँ उनको, उनका नाम बताता हूँ। तो पहले हैं हमारे, अभी अभी किसी ने विश किया मुझे, अभी अभी मुझे मैसेज मिला। तो सबसे पहले जिन्होंने विश किया, तो मेरा बर्थडे 7, अबे यार अब क्यों विश कर रहे हो तुम? तो पहले बता देता हूँ कि अब सुबह के 8:15 है, 8:15 हो गए अब। इस टाइम में मैं वीडियो बना रहा हूँ क्योंकि समय नहीं मिलता और घर में कोई वीडियो बनाने देता नहीं यार, जो भी हो। अब पहले नंबर पे जो है साजिदुल अहमद सादी। ओके, सो फिर से मैंने ब्राइटनेस ज़्यादा कर दिया।
ये लो। सो साजिदुल अहमद सादी, सादी भैया, अच्छा। सो बेसिकली सादी भैया विश करते हैं सवार फार्ष्टे, तो और स्टोरी हलो कि सादी भैया के 6 फेब्रुआर विश करसे, मैंने 5 फेब्रुआर रात रो ठीक रातर टाइम 12 बजे जो 6 फेब्रुआर शुरू हो 6 फेब्रुआर तक हाँ विश करसे। और तक हमें ओके बोल जे हमार बार्थडे 7 फेब्रुआर और लेट्स चेक की हो। सो हमें बोल से हैपी बार्थडे बाडी, देन हमें रिप्लाई दिलाम थैंक्स अ लॉट ब्रदर, बट ब्रदर यू आर क्वाइट फास्ट, माय बर्थडे इज इन 7। देन ही टोल्ड मी ओप्स आई थॉट टुडे इज योर फेवरेट, टुडे इज 7 फेब्रुआर, शायद वो भोचा के हो गए थे थोड़े। ओके समस्या नहीं का, कल के आबार कर मनी माने दुई बार कर दे। देन आमी बोललाम नो प्रॉब्लम ब्रो, आई एम ग्लैड टू सी योर विश फर्स्ट। देन बोललो जे आमी सबार आगे विश करसी आर करब ना, माने एक सेकेंडे कथा चेंज हो गेछे, बुझछो तो कल के आबार करबे, एखन सबार आगे विश करसे আর করবে না। যাক আমি অনেক খুশি হয়েছি যে সাদি ভাইয়া প্রয়োজনে এক ডেট আগে হলো আমাকে সবচেয়ে ফার্স্ট উইশ করছে আমাকে সাদি ভাইয়া। তো থ্যাংক ইউ ভাই আমাকে উইশ করার জন্য, আর তোমার বার্থডেটাতে আমিও উইশ করবো সবার আগে ইনশাল্লাহ। ওকে দেন সাদি ভাইয়ার পরে যার নাম্বার আসে সে হচ্ছে গিয়ে, ওকে সো তার নাম শাউট করতে চাই না বাট করতেও চাই অনেক বেশি। তো সেকেন্ড নাম্বারে হচ্ছে আরিশ বা জুনায়না, ভালো ফ্রেন্ড বলতে পারো বলা যায়। ওকে সো ওর সাথে বেসিক্যালি আমি নর্মাল কথা বলতেছিলাম 6 তারিখে, ইট মিন্স গতকাল বিকাল টাইমে আমি ওর সাথে নর্মালি কথা বলতেছিলাম। সো ও আমাকে যা বললো, কালকে তো তোমার মানে বললেই তো চলে, এটা কেমন কালকে তো তোমার ট্রিট চাই, ট্রিট চাই, আগে উইশটা করো তারপর রাতে অ্যাক্টিভ না নাও থাকতে পারি, এখনই উইশ করে দিচ্ছি হ্যাপি বার্থডে, মেনি মেনি হ্যাপি রিটার্নস অফ দ্য ডে, stay happy and safe. Okay, thank you. Thank you, Miss Arish Bajunayana, for this wish. And I'm glad to see your wish in the second. And I'm glad that you remembered my birthday. Nothing else to say. Okay, so then, baki chat. বাট বলতে গেলে আমার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। সো এরপর নেক্সট ডে যে আমাকে উইশ করছেন অ্যানা, ও সেম আমাকে 6 ফেব্রুয়ারিতে উইশ করছে, মানে সবাই আমাকে অগ্রিম উইশ করতেছে, যে কজন উইশ করছে বেশিরভাগই অগ্রিম উইশ করছে। সো মেবি 12 বাজে কেউ জাগে না, জাগে না আবার জাগে, বাট মেবি সবাই না। ওকে দেন অ্যানা, অ্যানা অনেক ভালো একটা ফ্রেন্ড, আর আরিশ বা জুনায়না সে ছিল অনেক ক্লোজ একটা ফ্রেন্ড বাট তেমন ক্লোজ না। আর অ্যানা, অ্যানার ফুল নেম আমি বলি, সো অ্যানার নেমটা চাইনিজে লেখা বিকজ শি ইজ হোয়াট ক্যান আই সে, শি ইজ আ হার্ড কোর চাইনিজ ফ্যান, মেয়েরা বেশিরভাগ চাইনিজ ফ্যান থাকে যেটার কোনো মানে হয় না। আর আরও একটা জিনিস, আমরা জাপানিজ ফ্যান যেটারও সেটারও কোনো মানে হয় না, সো এটার মানে আমরা আমরাই জানি। সো অ্যানা যে আমাকে উইশ করবে এটার কোনো এক্সপেকটেশন আমার ছিলই না, সো
অ্যানা আমাকে উইশ করলো, ও আমাকে 4 ইমেজ পাঠাইছে হ্যাপি বার্থডে ইমেজ, যেটার মধ্যে লাস্ট ইমেজে আমার নাম সহ একটা লেটার লেখা ছিল, ডিয়ার প্রিন্স, মে ইউ রিচ মেনি অ্যাচিভমেন্টস দিস ইয়ার অ্যান্ড ইন অল দ্য ইয়ার্স টু কাম, আই উইশ ইউ মেনি হ্যাপি রিটার্নস অফ দ্য ডে, হ্যাপি বার্থডে। ওকে, থ্যাংকস আ লট। সো ওকে, আমি রিপ্লাই তো দিয়ে দিছি। সো দেন ও নিজে টাইপ করে লেখছে, হ্যাপি বার্থডে ইন অ্যাডভান্স, আই উইশ ইউ লাভ, হোপ অ্যান্ড এভার লাস্টিং জয় অ্যান্ড হ্যাপিনেস, থ্যাংক ইউ ফর বিইং মাই ফ্রেন্ড। ফার্স্ট টাইম কেউ আমাকে এই কথাটা বলছে যে ফ্রেন্ড হওয়ার জন্য থ্যাংক ইউ। আমার ফ্রেন্ড নাই আস বলতে গেলে তেমন ভালো ফ্রেন্ড, সো যাই হোক, থ্যাংকস আ লট অ্যানা, চাইনিজ অ্যানা। দেন অ্যানার পর রয়েছে নাসিদুল ইসলাম সোহান, নাসিদুল ইসলাম সোহান। সো এবার চেক করি সোহান কি বলছে। সো সোহান এক লাইনে আমাকে ভালো উইশ করছে, ঠিক 12:40 টাইম আমাকে উইশ করছে, হ্যাপি বার্থডে দোস্ত। দেন আমি থ্যাংক ইউ বলে দিছি, দেন ও ওয়েলকাম বলে দিছে, বাট ও উইশ করছে এটাই অনেক ভালো লাগছে আমার, নাথিং ইলস। বাট এই বার্থডেতে আমি কয়েকজনকে দিয়ে এক্সপেক্ট করছিলাম যারা আমাকে একদম ফার্স্টে উইশ করবে, তারা করে নাই, আর তারা হয়তো সেকেন্ডে করছে, বা কয়েকজনকে আশা করছিলাম আর তারা উইশই করে নাই, এখন পর্যন্ত করে নাই। বাট আমি এখন যাদের উইশেস দেখতেছি আমি তাদেরটা এক্সপেক্টই করি নাই, সো আমার ভালো লাগছে অনেক জিনিসটা। ওকে, সো নেক্সট ডে আর দুইজন আমাকে উইশ করছে জাস্ট। সো এই দুজনের মধ্যে রয়েছে কাউসার আহমেদ, মাই ইউটিউব পার্টনার, যে আমাকে অলওয়েজ ইউটিউবে সাপোর্ট করে, মাই কাউসার আহমেদ, মাই বেস্ট ফ্রেন্ড। সো ফ্রেন্ড একটাই আছে বলছিলাম। ওকে, দেন কাউসার আহমেদের উইশটা ছিল একটু অকওয়ার্ড। সো কাউসার আহমেদের উইশে ও আমাকে লিখছে হ্যাপি বার্থডে, দেন আমি কোনো রিপ্লাই দিই নাই, মেবি তখন আমি অফলাইন ছিলাম। তো এরপর ও আমাকে বলছে, আমাকে ডাক দিছে, কিরে বিসি। ওকে, যাই হোক, আমাকে ডাক দিছে, তারপর আমি ওর সাথে কথা বলা শুরু করছি, ওকে থ্যাংকস থ্যাংকস বললাম। যাই হোক, একটু অকওয়ার্ড ছিল, বাট উইশ করছে এটাই বেশি, ওর মনে থাকছে, ওর মনে আছে। ওকে, দেন লাস্ট, মানে একদম লাস্ট, মানে এখন এই মাত্র যে আমাকে উইশ করছে, তার নাম, তার অরিজিনাল নেম আমি বলবো না, তো তার ফেসবুকে যেই নাম আছে তাই আমি শাউট করব, যেটা খুবই, মানে যেটা উচ্চারণ করা একটু কঠিন, ট্যাজু, বাট এটা বাংলাদেশের নাম না, ট্যাজু ওয়েজলি। ওকে, ট্যাজু ওয়েজলি, ট্যাজু ওয়েজলি, সো ইটস আ গার্ল। ওকে, সো ওর উইশটা ছিল ও আমাকে বলছে, কি রে তোর বার্থডে, হ্যাপি বার্থডে, এতটুকু, জাস্ট নাইস, ইট ওয়াজ নাইস। ওকে, সো আমি ভিডিও পজ দিয়ে ওকে একটা রিপ্লাই দিয়ে দিচ্ছি। ওকে গাইস, সো আমি ওকে অ্যান্সার দিয়ে দিছি, থ্যাংকস টু ট্যাজু ওয়েজলি ফর উইশিং মি রাইট নাও। অ্যান্ড এখন আমি আমার ফেসবুকে গিয়ে আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি জাস্ট, সো ততক্ষণ লেটস হ্যাভ আ লিটল টক। তো আজকে সকালে উঠার পর এতটুক আপডেট নিউজ হচ্ছে কি, আমার ঠান্ডা এখনও কমে নেই, আর আপডেট কি, আপনারা তো ব্রেকিং নিউজই জানেন না যে
দুই দিন আগে থেকে আমার অনেক ঠান্ডা, অনেক বেশি ঠান্ডা লাগছে। সো ই কোল্ড বহুত বুরি চিজ হতি হ্যায় সচ মে। সো ভিডিওটা বাংলায় যাক, এটাই বেটার হবে। ওকে, সো দেন জিনিসটা কি হয়েছিল যে করিব এক উইক মে, এক উইক পেলে লোকো কো বহুত কোল্ড হো রহি থি চারো ওর, মানে চারোদিকে মানুষের অনেক বেশি কোল্ড হতেছিল। যেই ফ্রেন্ডের সাথে কথা বলি তারই কোল্ড, ভাই বোনের সাথে কোল্ড, নেক্সট সবার কোল্ড, বেশিরভাগ মানুষেরই কোল্ড ছিল। সো তারপর আমি দেখলাম যে সবার কোল্ড হইতেছে বাট আমার কোনো কোল্ড হয় না। আমি কি কোনো স্পেশাল পাওয়ার আছে নাকি আমার মধ্যে? সো আমি এটা নিয়ে অনেক অনেক সমালোচনা করছি, অনেক বেশি ক্রিটিসাইজ করছি যে সবাই এত দুর্বল কেন, মানে একটু কেমন জানি ছিল আমার ব্যবহারটা, যে সবার এত কোল্ড কেন, সবাই এত বেশি কোল্ডের মধ্যে পড়তেছে, আমি পড়ি না। আর কোল্ডে থাকতে আরাম বেশি, সবাই সেবা যত্ন করে, মনে করো প্রাইভেট পড়তে যাওয়া লাগে না, ইত্যাদি ইত্যাদি। সো আমি অনেক হ্যাপি ছিলাম জিনিসটাতে। সো দেন এই জিনিস নিয়ে যখন সমালোচনা করলাম, সো এই ক্রিটিসাইজের পর গত পরশু দিন আমারও কোল্ড হয়ে গেছে আর আমারও পুরো ঠাটা পড়ছে। সো আমি এখন কোল্ডের মধ্যে আছি, দুই দিন ধরে আমার কোল্ড প্লাস অনেক পেইন বেশি। ওকে, সো এখন আমি যেটা বলবো যে আমার ফুল ফ্যামিলি মেম্বারকে আমি অনেক অনেক থ্যাংক ইউ জানাতে যাচ্ছি, যে আমার ফ্যামিলি মেম্বাররা আমাকে একটা সারপ্রাইজ দিছিল ঠিক রাত 12 টাইমে। সো 12 টাইমে সবাই আমাকে সারপ্রাইজ দিছে আর এটা অনেক ভালো একটা ফিলিংস ছিল। আই ওয়াজ ভেরি গ্ল্যাড অ্যাট দ্যাট মোমেন্ট। সো এখন আমি জাস্ট ফেসবুকেগুলো দেখাচ্ছি, আই মিন বলছি। সো ফেসবুকে যদি এখন একদম টপে, মানে সবার আগে যে আমাকে উইশ করছে সে হচ্ছেন আমার মা রেশমি ইসলাম। 36 মিনিটস অ্যাগো, মানে বলতে গেলে জাস্ট আধা ঘন্টা আগে। ওকে, সো লেটস চেক হোয়াট হ্যাপেন। সো আমার মা আমাকে উইশ করছে আমার ফেসবুকে, অ্যান্ড থ্যাংকস আ লট মা। অ্যান্ড নেক্সট মাই আন্ট, থ্যাংক ইউ অ্যান্ড আন্ট। সো আমি ফেসবুকে কারো নাম মেনশন করছি না, বিকজ প্রবলেম হতে পারে, কখন হয় কে জানে। সো জাস্ট আমি বলবো যে আমার আন্টকে থ্যাংকস আ লট আন্ট ফর উইশিং মি টুডে। অ্যান্ড নেক্সট, সো একটা অকওয়ার্ড বিষয় কি যে ফেসবুকে জাস্ট আমাকে দুইজনই পোস্ট, মানে বার্থডে জানাইছেন, নো ওয়ান এলস ইজ হেয়ার। লেট মি হ্যাভ আ সার্চ। ওকে, সো দুইজনই আমাকে জাস্ট উইশ জানাইছে আর তেমন এক্সাইটমেন্টে কিছু নাই, আজকে জাস্ট নর্মাল দিন যেতেছে, নর্মাল দিনই যাবে, জাস্ট ফেসবুকিং, হ্যাভি সিঙ্গিং, সরি সিঙ্গিং না, লিসেনিং সংস অ্যান্ড প্লেয়িং লটস অফ গেমস, অ্যান্ড এগুলোতেই সারাদিন যাবে। তো সকাল এখন 8:33 উঠলাম। সো আপ একটু ওয়েদার দেখা দিতেছি যে এখনকার সময় কীরকম অবস্থা। ওকে গাইস, ওয়েদারটা তো এক্সপেক্ট করার মতো ছিল না, কারণ এখানে অনেক বেশি বাতাস আজকে, ইটস টু কোল্ড আউটসাইড রাইট নাও, বাট দ্য এয়ার ইজ ভেরি নাইস, মানে এটার ফিলিংসটা অনেক ভালো বাতাসের। অ্যান্ড লেট মি শো ইউ, আর এখানে অনেক বেশি বাতাস,
আমি জানি না ভিডিও রেকর্ডিংয়ের সময় বাতাসের শব্দ পাওয়া যাবে কি না, বাট এটা অনেক অনেক ভালো একটা পরিবেশ এখন বাইরে। যাক, এমন একটা টাইমে আজকের দিনে ভালো একটা আবহাওয়া, বৃষ্টি বৃষ্টি ভাব শীতের দিন যেহেতু, বাট তারপর বৃষ্টি ভাব তেমন হওয়ার কথা না, বাট হয়েছে।